সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মালটা গাছ। তো এটা গাছটা আমি গত পরশুদিন সন্ধ্যায় লাগিয়েছি। আসলে শুরু থেকে আমার শখ ছিল যে আমার বাড়ির পাশে বিভিন্ন ধরনের গাছ থাকবে ফলমূলের। তো তারই ধারাবাহিকতায় দেখুন এই গাছটি আমি গত 4 বছর ধরে চেষ্টা করছি। এটা একটি কমলার গাছ, কিন্তু গাছটি বিভিন্ন সময় বারবার বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাছটা অনেক বড় হয়ে গেছে, তো আমি ভাবছি এই গাছটি আর রাখবো না, সম্ভবত এই গাছটিতে আর ধরবে না। তো যার কারণে নতুনভাবে আমি 2টি গাছ কিনে নিয়ে এসেছি। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনার বাড়ির পাশে এত জঙ্গল কেন? আসলে বর্ষার সময় বুঝতে পারছেন। আর এই পাশে আপনার কুমড়োর গাছ ছিল, চাল কুমড়া, সেটা কেটে দেওয়া হয়েছে। কারণ আপনি দেখতে পাচ্ছেন এখানে, আমি একটু কাছ থেকে দেখাই যে এটা হচ্ছে আপনার পুঁই শাকের গাছ। তো এই সময় এটা গ্রো করার সময়, তো পুঁই শাকের জন্যে চাল কুমড়ার গাছটাকে কেটে দেওয়া হয়েছে। এপাশে আপনারা দেখতে পারেন একটি কুলের গাছ বা বড়ের গাছ অটোমেটিক্যালি হয়ে গিয়েছে এখানে। তো যদিও এখানে এটা রাখবো না, কারণ এই যে এই জায়গায় দেখেন আমি গত 8 থেকে 10 দিন আগে আমি এখানে যে কাটিমন আমের গাছ লাগিয়েছি। গাছের নিচের অংশের পাতাটা মরে গেছে এবং দেখতে পাচ্ছেন গাছটি, যার কারণে এখানে এই গাছটি রাখবো না। তাছাড়াও যে বাড়ির পিছনে এইখানে আমি একটি থাই পেয়ারা এখানে ধরে আছে গাছে। তো এই থাই পেয়ারা গাছ লাগিয়েছি এখানে একটা, এটা অটোমেটিক্যালি হয়েছে। আর ওইটা আমি লাগিয়েছি। কাছ থেকে ভিউ দেখাচ্ছি। পাশে ওলের গাছ। আমি পেয়ারাটা কাছ থেকে দেখাই। ক্যামেরাতে আসলে অনেক, আপনারা অনেকে ভাবতে পারেন যে ক্যামেরার জন্য তো বেশি ভালো লাগছে, কিন্তু আসলে পেয়ারাটা আপনার এমনিতেই দেখতে বেশি ভালো লাগে। এই পাশে দেখেন কালারটারও বেশি দেখাচ্ছে। এই পাশে বড় পেয়ারার গাছ আছে। তো এটা হচ্ছে আমার ছোট্ট অ্যাগ্রো ফার্ম বলতে পারেন, শুরু করছি। তো ওই পাশটা পুরোটা ভরাতে হবে। ওই পাশে একটি গর্তের মতো রয়েছে। তো তারপরে আমি বিশাল আরও অনেক গাছপালা লাগানোর পরিকল্পনা করছি। এই পাশে দেখেন একটা কি ফুলের গাছ বলতে পারবো না, তবে এখানে একটা ফুল হয় সুন্দর। দেখতে পারেন মেঘলা আকাশ, প্রচণ্ড গরম ধরে আছে। এই পাশে আমার 2টা কলার গাছ রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে আবহাওয়া খুব খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আর এখন বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে আবহাওয়া খুব খারাপ, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আর এখন বৃষ্টি হচ্ছে।